নমস্কার বন্ধুরা, এগেইন ওয়েলকাম আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আছে গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদের জন্য। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মালদা তাদের কিন্তু এনটিপিসির লেভেল 6-এর মানে ফাইনাল প্যানেল বা রিকমেন্ডেড লিস্ট পাবলিশ করেছে। কারা কারা সিলেক্টেড হয়েছে, CBT 1, CBT 2 এবং ডকুমেন্ট ভেরিফিকেশন মেডিকেল এক্সাম হওয়ার পরে কিন্তু এটা হলো। ঠিক আছে, মানে টোটাল যারা পাস করেছে তাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ লিস্ট, দেখতে পাচ্ছ কী আছে: দ্য বেস্ট পারফরমেন্স CBT 1, CBT 2 অ্যান্ড ডকুমেন্টস ভেরিফিকেশন মেডিকেল এক্সামিনেশন অ্যান্ড সাবজেক্ট টু আদার criteria, or the candidate bearing the following roll number and provisionally selected and recommended to the principal chief personnel officer, সাউথ ইস্টার্ন রেলওয়ে গার্ডেন ডিস্ট। ঠিক আছে, ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। ক্যাটাগরি নাম্বার পোস্ট কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস রেলওয়ে, যার জন্য টোটাল সিলেক্টেড হয়েছে 13 জন। ঠিক আছে, সকলকে চ্যানেল যারা সিলেক্টেড হয়েছে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার আছো। টোটাল নম ক্যান্ডিডেট ইমপ্যানেল হয়েছে, দেখতে পাচ্ছ এসিআর। আর ক্যাটাগরি নাম্বার 2 পোস্ট স্টেশন মাস্টার রেলওয়ে, টোটাল নাম্বার ক্যান্ডিডেট ইমপ্যানেল হয়েছে 66 জন। ঠিক আছে, তো তাদের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। সো এটা খুব ভালো খবর তোমাদের জন্য। আর ক্যাটাগরি না পোস্ট স্টেশন মাস্টার ইস্টার্ন রেলওয়ে, টোটাল নাম্বার ক্যান্ডিডেট ইমপ্যানেল 81 জন হয়েছে। ঠিক আছে, এবার দেখে নাও কী আছে। ক্যান্ডিডেট অফ অল দ্য ক্যান্ডিডেট অ্যাপিয়ারিং দ্য ইন দ্য প্যানেল পিওরলি প্রভিশনাল অ্যান্ড এবল to be cancelled to be case inconscience or deficiency data furnish them their online application or their time DV and LE multi-practice and part of subject can। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো রেজাল্ট কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে। এবার দেখে দাও ইম্পর্টেন্ট বেয়ার দ্য থটস অ্যান্ড ব্রোকস ট্রাইং টু ডিসিভ অ্যান্ড ক্যান্ডিডেট উইথ ফলস প্রমিস সব বলেছে। কোনো রকম চিটার থেকে সাবধান থাকতে বলা হয়েছে। ঠিক আছে, আর দেখতে পাচ্ছ আজকের ডেট। সো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলের সাথে যুক্ত দেখো, এরকম খবর পেলে তোমাদের সকলের সামনে মানে তাড়াতাড়ি জানাবো। সকলেই ভালো দেখো, আর আরও কোনো আপডেট নিয়ে উপস্থিত হবো তোমাদের সামনে। সকলেই ভালো দেখো। জয় হিন্দ, জয় ভারত।